ওয়েলকাম টু কামিজ সার্ভিস হারুন ফ্রেন্ডস। F2515 ইউরো 2 গাড়ি 10 চাকা। তো এই গাড়ি রেড ওয়াটারের জল মোবিল মিক্স হয়ে গিয়েছে, পুরো চেম্বারে জল ভরে গিয়েছে। ইঞ্জিন তো প্রচুর হিট হয়ে গেছে। তো ফ্রেন্ডস, হেড তোলা হয়ে গিয়েছে। হেড পুরো ইঞ্জিন মোবিল আর জল মিক্স হয়ে গিয়েছে। তোলা হয়ে গিয়েছে। সামনে রেড ওয়াটার পাকা সবই খোলা। এই রোগার খোলা হয়েছে। রোগার ট্যাপিট কভারের ভিতরে পুরো মোবিল আর জল মিশে গিয়ে সাদা র্যাশ পড়ে গিয়েছে। ফ্রেন্ডস, এই দেখো ব্লক দিয়ে লাইলন দিয়ে জল বার হচ্ছে, ছিদ্র হয়ে গিয়েছে। হেডের ব্লক এক নম্বর পিস্টন। পিস্টন তো ঠিকই আছে। এই মোবিল চেম্বার পুরো ইঞ্জিন অয়েল পাকা। ফ্রেন্ডস, এই ব্লক বোরিং করা হচ্ছে। তো ফ্রেন্ডস, পিস্টন তো সেট করা হয়ে গিয়েছে। ভালোভাবে সব ফেজের জায়গা পরিষ্কার করা অত্যন্ত জরুরি। সাফ সাফাই কাজ, কোনো ধুলো বালি না থাকে। তো এবারে হেড বসানো হবে। তো ফ্রেন্ডস, সব লাগানো হয়ে গিয়েছে। নতুন মোবিল ঢালা হয়ে গিয়েছে। ডিজেলের প্রেসার পাইপ, নতুন ডিজেল ফিল্টার লাগানো হয়েছে। গিয়ার লিভার লাগানো হচ্ছে। ইঞ্জিনের তো সবই কমপ্লিট করা হয়ে গেছে। এবার স্টার্ট করা হবে। ইঞ্জিন স্টার্ট হয়ে গিয়েছে। ফ্রেন্ডস, আমার একটা ছোট্ট দিকে, কেননা ভিডিও করতে প্রচুর সময় লাগে, তাই ভিডিওটি একটি লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন। তো এই ছিল ভিডিও। এবার রেড ওয়াটারটা সব কিছু পাখা লাগানো হবে।